নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ইভেন এখনও আছি। ওকে, আমি একদমই আসার সময় পাচ্ছি না, তাই জন্য একটুখানি দেরি হয়ে গেল। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের ডিবি সংক্রান্ত যা যা কোশ্চেন আছে তোমরা আমাকে কমিউনিটি ট্যাবে আমি একটা পোল করে দিয়েছিলাম, তো সেখানে তোমাদের বলতে বলেছিলাম। অধিকাংশেরই আমি উত্তর দিয়ে দিয়েছি। তোমাদের মধ্যে আরও কিছু মানে সেকেন্ড যে সব থেকে বেশি কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে যে তোমাদের মানে কিভাবে তোমরা ডিভি ফর্মটা ফিল আপ করবে। ওটা কিন্তু সত্যিই খুব ইজি ব্যাপার, ঠিক আছে। অনেকে একটু প্যানিক হয়ে গেছে, তাই জন্য বলছে যে ওটা একটু মানে দেখিয়ে দিতে। আমি সত্যিই বলছি, আমি একদম টাইম পাচ্ছি না। আমি সত্যি মানে এক ফোঁটা আমার হাতে টাইম নেই এই মুহূর্তে, ঠিক আছে। আমি নাহলে তোমাদের তো করিয়ে দিই, তোমরা আশা করি মানে যারা আমার সঙ্গে আগে থেকে আসো তারা জানো আমি কিন্তু সত্যিই করিয়ে দিই। যদি পরবর্তী সময় আমি যদি টাইম পাই আমি ডেফিনেটলি করিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি কমিউনিটি ট্যাবে আমার যেখানে পোলটা করা আছে তোমরা সেটা দেখে নিতে পারো। আশা করি তোমরা কিন্তু অনেক অনেক উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। তবে আমি চেষ্টা করছি, যদি বেলার দিকে একটু টাইম পাই আমি করিয়ে দেওয়ার চেষ্টা করছি ভাই, ঠিক আছে। রাগ করো না, ঠিক আছে। অনেকেই মানে একটু বিস্ফোরক মন্তব্য করছো কমেন্ট বক্সে এসে, যে কেন করছেন না এই সেই হ্যানা ত্যানা। ভাই সত্যি বলছি, মানে আমি একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো সেই জন্য বলবো যে একটু আমাকে টাইম দাও, আমি করিয়ে দেবো, ঠিক আছে। আমি চেষ্টা করব। তবে অনেক দাদা দিদিরা সকলেই আছেন যারা তোমাদের হেল্প করছেন, ঠিক আছে। সত্যি ওনারা খুবই ভালো, খুবই খুবই ভালো, ঠিক আছে। সকলে ভালো, ঠিক আছে। তাদের থেকেও হেল্প নাও। তারা সত্যি হেল্প করতে খুব খুব উদ্যোগী, ঠিক আছে। মানে খুব ভালো একটা হিউম্যান কোয়ালিটি তাদের মধ্যে আছে। তো আমি চেষ্টা করব। আর যে কথাটা সব থেকে বেশিবার উঠছে যে আমার র্যাঙ্ক এত ছিল আমার আসেনি। বন্ধু, একটা কথা আমি বলে দিই যে 1.4 গুণ ডাকা হয়েছে, ঠিক আছে। এর মধ্যে তোমাদের তো আগের যে লিস্টটা, মানে 30 তারিখ সম্ভবত, হ্যাঁ 30 তারিখ যে লিস্টটা বেরিয়েছিল ওই লিস্টটাতে তো তোমার নাম্বার আছে। তুমি মিলিয়ে দেখে নাও, যদি তোমার মনে হয় যে পিছনের থেকে লোক এসে আগে ঢুকে পড়েছে তাহলে তুমি মিলিয়ে নাও। আর অবশ্যই তোমরা যে বলছো কেস করবে, যদি প্রপার গ্রাউন্ড থাকে ডেফিনেটলি কিন্তু করো, কারণ সেই অধিকার তোমাদের সংবিধান দিয়েছে। আর একটা কথা এইখানেও জানিয়ে রাখি যে যদি কেসটা মানে আলতু ফালতু হয় তাহলে কিন্তু তোমাদের বেশ বড় পরিমাণ একটা জরিমানাও হবে, ঠিক আছে। আমি কাউকে ডিমোটিভ করছি না বা মোটিভেটও করছি না, আমি তোমাদের জাস্ট রাইটটা বলার চেষ্টা করলাম। তোমাদের যেটা ইচ্ছা তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের কনস্টিটিউশন সব ধরনের অধিকারই দেওয়া আছে, কিন্তু ওই যে বলে রাখলাম একটা কিন্তু মোটা টাকা জরিমানাও হতে পারে। হ্যাঁ, তো সেই জন্যই বলছি যে যা করবে ভেবেচিন্তে করো ভাই। আমি চেষ্টা করছি, যদি আমি একটু টাইম পাই আমি করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে ভাই। আর প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে। তোমরা পাবেই। শুধু একটা কথা মনে রেখো যে শেষ ধাপ কিন্তু তোমরা দাঁড়িয়ে আছো, শেষ ধাপে টাইপিং, ঠিক আছে। এইখানে যেন না কেউ কোনো মিস্টেক করো, মানে ভুল করেও কেউ যেন না মিস্টেক করো। ওই যেন কি গানটা আছে, গলতি সে মিস্টেক, ওইটা যেন না হয়, ঠিক আছে। কারণ এইটা যদি কোনো প্রকার অঘটন ঘটে, এটা রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। আমি আর কিছু বললাম না তারপরে, ঠিক আছে। বাকি তো তোমরা খুব বুদ্ধিমান, তোমরা নিজেরাই জানো যে কি হবে। তো সেই জন্যই বলবো, আশা করি কিছু হবে না, কারণ অনেকটা টাইম পেয়ে গেছো। আমি অনেক টাইপিং ম্যাটেরিয়াল তোমাদের জন্য আপলোড করে দিয়েছি, আমার টেলিগ্রাম চ্যানেলেও আমি সেগুলো আপলোড করে দিয়েছি। টেলিগ্রাম চ্যানেলে যদি যুক্ত না হয়ে থাকো, আমি আমার এই ভিডিও ডিসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারো। ওখান থেকে অনেকে আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলার জন্য বলো, ঠিক আছে। ওখান থেকে তোমরা আমার সঙ্গে কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আমি সব লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর অবভিয়াসলি সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, তোমরা টাইপিং হলে যে ধরনের সাউন্ড পাবে সেই ধরনের সাউন্ডের যে ভিডিওটা আমি তোমাদের যেটা বারবার বলি, চালিয়ে কিন্তু প্র্যাকটিস করো। সেই ভিডিওর লিঙ্কও কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো বন্ধু, ঠিক আছে। তোমরা ওইটাকে এতবার চালিয়ে প্র্যাকটিস করো। আমি কম করে বলে দিচ্ছি, মোটামুটি এখনও 9 করে একটা মাস তোমরা হাতে পাবে, মানে কম করেও, ঠিক আছে। আফটার 15 জানুয়ারি তোমাদের টাইপিং মেবি স্টার্ট হতে পারে। ওকে, সেই জন্য বলবো যে তোমরা যতক্ষণ প্র্যাকটিস করছো তোমরা ওই ভিডিওটা চালিয়ে প্র্যাকটিস করো। তোমরা এমন হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, দেখবে যে পরীক্ষা হলে ইটস জাস্ট ওয়াক, আর কিচ্ছু নয়, ঠিক আছে। খুব সহজ কাজ হয়ে যাবে, দেখবে। তো এটুকুই আজকের জন্য ভিডিও। খুব ভালো থেকো। যাদের নামটা পিডিএফে রইলো না তাদের জন্য সত্যি মানে কিছু বর্ণনা করার নেই আমার। একটা কথাই আমি এখানে বলতে পারি, হাল ছেড়ো না, লড়াই ছেড়ো না, ঠিক আছে। দাঁতের জাঁত চেপে
চোয়ালটা শক্ত করে সামনের দিকে এগো, সফলতা আসবেই। কারণ যে ওয়েট করে সে কিন্তু সফলতা পায়। এটুকু আমি আমার জীবন থেকে তোমাদেরকে আমার একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিশ্চয়ই তোমরা সফলতা পাবে এই কামনা আমি করলাম। তো চলো, খুব ভালো থেকো। জয় হিন্দ।